নমস্কার বন্ধুরা, আমি চন্দন পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। তো বন্ধুরা, আজকের আমরা শিখব একটা নয়েজি অডিওকে কিভাবে আমরা ক্রিস্পি অডিওতে পরিণত করতে পারি, যেটা নাকি আমাদের কান থেকে শুনতে খুব ভালো লাগে। ঠিক আছে, কিন্তু আশেপাশের যদি নয়েজ থাকে সেই অডিও শুনতে আমাদের ভালো লাগে না, বা যে ভিডিওর সাথে নয়েজ রয়েছে সেই অডিওটা শুনতে আমাদের ভালো লাগে না। তো আজকের আমরা দুটো অডিও শুনবো, আমারই ভয়েসে শুনবেন। তো একটা হচ্ছে র র অডিও, যেটা হচ্ছে এডিট করা নেই, একটা হচ্ছে এডিট অডিও। ঠিক আছে, তো আমরা প্রথমে র যেটা অডিও আছে সেটাকে আমরা শুনবো। দেখুন এখানে কত সাউন্ড এবং নয়েজ আছে। নমস্কার বন্ধুরা, আমি চন্দন পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। তো বন্ধুরা, আজকের আমরা শিখব আমরা কিভাবে অডিওকে বা অডিও সাউন্ডকে আমরা ক্রিপস করতে পারি। ঠিক আছে, শুনলেন, এটা হচ্ছে আমার র অডিও। এবার আমি যেটা এডিট করেছি সেটা এবার আমরা শুনব। নমস্কার বন্ধুরা, আমি চন্দন পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। তো বন্ধুরা, আজকের আমরা শিখব আমরা কিভাবে অডিওকে বা অডিও সাউন্ডকে আমরা ক্রিপস করতে পারি। বন্ধুরা শুনলেন, তো এই রকম আমরা অডিও এডিট কিভাবে করতে পারি, খুবই ইজি। এটা আমরা অডিও ডাইরেক্টর থেকে করতে পারি। তো আজকে আমরা অডিও ডাইরেক্টরে যাব, ওখানে গিয়ে আমার এই যে র ভয়েসটা আছে আমরা এই রকম তৈরি করব। ঠিক আছে, তো চলুন আমরা অডিও ডাইরেক্টরে চলে যাই। তো এবার প্রথমে আমাদের কাজ হচ্ছে এর নয়েজটাকে রিডাকশান করা। ঠিক আছে, আমাদের ডবল ক্লিক করে অডিওটাকে পুরো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে যাব আমরা রিস্টোর অডিওতে। এখানে আমরা ইয়েস করব, এখান থেকে নয়েজ রিডাকশানে যাব। তো এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে ডিনয়েজ বাই প্রিসেট, একটা হচ্ছে ম্যানুয়াল ডিনয়েজ। তো আমরা সেকেন্ড অপশানটাতে ক্লিক করব, তবে নেক্সট করব। তো এবার এখানে আমাদের অ্যানালাইজ করতে হবে। আমরা এখানে অ্যানালাইজ বোটনে ক্লিক করব, অ্যানালাইজ করে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। তো এবার আছে সেন্সিটিভিটি আর নয়েজ রিডাকশান লেভেল। তো সেন্সিটিভিটি আমরা বেশি বাড়াবো না, আমরা একটুখানি বাড়াবো। আর নয়েজ রিডাকশানটাকে আমরা মোটামুটি ফুল করে দেবো। ঠিক আছে, আর বন্ধুরা আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের সবার ভয়েস একরকম নয়, ভয়েস অনুযায়ী আমাদের অডিও এডিট করতে হয়। ঠিক আছে, আমার ভয়েস একটু মাঝারি ভারী ধরনের, অনেকের এর থেকেও ভারী গলা আছে, অথবা এর থেকেও পাতলা গলা আছে। সেই অনুযায়ী আমাদের অডিওটাকে এডিট করতে হবে। ঠিক আছে, আমি এখানে আমার গলার ভয়েস অনুযায়ী আমি এডিট করছি। তো এবারে আমরা এখান থেকে প্রিভিউ দেখে নেব। নমস্কার বন্ধুরা, আমি চন্দন পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। তো এখানে একটু একটু সাউন্ড আরও আছে। এই যে এখানে যে এই অংশটুকু দেখছেন, এইটা হচ্ছে আপনার নয়েজ। ঠিক আছে, এই নয়েজটাকে আমরা এখান থেকে দূর করব। ঠিক আছে, আমরা এখান থেকে নেক্সট করব, আবার অ্যাপ্লাই করব। দেখেছেন এখানে নয়েজটা অনেকটা নেমে গেল, কিন্তু এখনও নয়েজ আছে, সুতরাং আমি আবার এটাকে অ্যাপ্লাই করতে পারি। ঠিক আছে, দেখলেন এখানে আরও কমে গেল, কিন্তু বেশি এখানে কমাবেন না, তাহলে কিন্তু অডিও খারাপ হয়ে যাবে। ঠিক আছে, একবারে যদি হয়ে যায় তাহলে খুব ভালো, নাহলে দুবার, এর বেশি নয়। ঠিক আছে, তো এবার এটাকে আমরা বন্ধ করব। এবার যাব আমরা অ্যাপ্লাই এফেক্টে। এখান থেকে আমরা প্রথম চুজ করব হচ্ছে ডাইনামিক রেঞ্জ কন্ট্রোল। ক্লিক করব, ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে। তো এখানে আমাদের তিনটে জিনিস রয়েছে, যেমন লিমিটার, কম্প্রেসার আর হচ্ছে গেট এক্সপ্যান্ডার। আমরা এই দুটো নিয়ে কাজ করব। ঠিক আছে, আর এখানে যা যা ভ্যালু দেব সেগুলো আমরা দেখে নেব। ঠিক আছে, তো আমাদের এই কম্প্রেসারের আন্ডারে যে থ্রেশহোল্ড আছে, এই থ্রেশহোল্ডটাকে আমরা এখানে ভ্যালু দেব -22। সেরকম রেশিও, অ্যাটাক আর রিলিজে আমরা ভ্যালু পুট করব। যা যা ভ্যালু দিচ্ছি এগুলো নোট ডাউন করে নেবেন অথবা পজ করে দেখে নেবেন। তো আমরা এখানে লিমিটারে চলে আসব। এই উঁচু উঁচু যে শিখাগুলো আছে এগুলো আমাদের এই লিমিটার দিয়ে ডাউন করা যায়। ঠিক আছে,
যার জন্য আমাদের নয়েজটা মানে কমে আসে। ঠিক আছে, এগুলো আমাদের নয়েজ। এবার আমরা একটু প্রিভিউ দেখে নেব। নমস্কার বন্ধুরা, আমি চন্দন, পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। ঠিক আছে, দেখেছেন এখন সাউন্ডটা মানে আপনার অনেক নয়েজ ছাড়া লাগছে। ঠিক আছে, এখানে অনেক নয়েজ কমে গেছে। তো এইবারে আমরা কি করব, এইবারে এই সাউন্ডের মধ্যে আমরা একটু বেস অ্যাড করব। আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। ওকে, তো এইবারে আমরা এখানে দেখতে পাচ্ছি ইকুয়ালাইজার। ঠিক আছে, ইকুয়ালাইজার। তো এটাকে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা এখানে যেই চিহ্নটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। তো আমাদের সামনে এখানে ইকুয়ালাইজার খুলে যাবে। তো আমি এখান থেকে বেসটা বাড়াবো। বেস আমাদের যখনই আমরা বাড়াবো তখন আমাদের এই মাঝখানের যে জায়গাটা আছে, আমি একটু স্প্যান্ড করি তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের যে এই মাঝের যে সাদা সাদা যে অংশগুলো আছে এগুলো বেস আমাদের। ঠিক আছে, এখান থেকে আমরা এরকমভাবে বেসটাকে বাড়াবো। আর এখান থেকে আমরা এই হাই ফ্রিকোয়েন্সিগুলোকে নিচের দিকে করব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ট্রিবিল, আমরা ট্রিবিলও বলতে পারি। ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের বেস। ওকে, এরকম আমরা কমিয়ে বাড়িয়ে আপনাদের ভয়েস অনুযায়ী আপনাদের দেখতে হবে। এবার আমরা প্রিভিউ দেখব। নমস্কার বন্ধুরা, আমি চন্দন, পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। ঠিক আছে, এবার আমাদের আগে অরিজিনালটা কেমন ছিল এখানে ক্লিক করব। তো বন্ধুরা, আজকে বুঝতে পারছেন আমরা কিভাবে অডিওকে, তো এটা আমাদের অরিজিনাল অডিও ছিল। তো আমি যদি অ্যাপ্লাই এফেক্টের রেজাল্টে ক্লিক করি তাহলে আমাদের ভয়েসটা এরকম শোনাবে, বা অডিও সাউন্ডকে আমরা ক্রিপস করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি চন্দন, পিক্সেল ভিডিও এডিটিং স্টুডিওর তরফ থেকে। তো বন্ধুরা, আজকের আমরা শিখব আমরা কিভাবে অডিওকে বা অডিও সাউন্ডকে আমরা ক্রিপস করতে পারি। ঠিক আছে, তো এখানে আমি এটাকে অ্যাপ্লাই করে দেবো, তারপরে আমরা ব্যাকে চলে আসব। তো বন্ধুরা, আমরা এরকমভাবেই একটা নয়েজি অডিওকে ক্রিস্পি করে তুলতে পারি। ঠিক আছে, যাতে আমাদের কানের শ্রুতি মধুর হয়। সুতরাং বন্ধুরা, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতন টাটা, বাই বাই।